তো আরজিবি একটা সুন্দর সেটআপ রেডি করেছে, কি কি নিয়েছে সেটা একবার দেখে নিচ্ছি। 25 ইঞ্চি 120 হার্জের এমএসআই কোম্পানি মনিটর নিয়েছে, পুরো ফুল গেমিং মনিটর নিয়েছে। একটা ফ্যানওয়ালা একটা ক্যাবিনেট নিয়েছে, সুন্দর ক্যাবিনেট নিয়েছে। একটা আরজিবি কিবোর্ড মাউস কম্বো নিয়েছে, 5600 জিটি প্রসেসর নিয়েছে। মাদারবোর্ড নিয়েছে 450 প্রো ম্যাক্স এর মাদারবোর্ড, 500 জিবি জেন 4 এর এনভিএমই নিয়েছে। হিটসিঙ্ক লাগানো গেমিং র‍্যাম নিয়েছে দুটো, 8 16 জিবি র‍্যাম, একটা 500 ওয়াটের এসএমপিএসও নিয়েছে। সবকিছু দিয়ে কত টাকা পড়লো? 35,000 টাকার মধ্যে নিয়েছে। দুটো গিফট দেওয়া হলো ওয়াইফাই রিসিভার দেওয়া হলো। সবটা কেমন লাগলো? খুব ভালো লেগেছে, ব্যবহারও খুব ভালো। আপনারা আসবেন।